আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কাছে দূরে যে যেখানে বসে আমার ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা আর অভিনন্দন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যেহেতু আর কিছুদিন আছি এখানে। তো আমি কিভাবে কি করছি সেটাই আর কি আজকে আপনারা দেখতে পাবেন। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার ডিপ ফ্রিজটাকে ক্লিন করছি। কারণ যেহেতু দীর্ঘ ১ মাস ছিলাম না বাসায়, তাই আর কি আমার আজকে করি কালকে করি এই করে করে আগে থেকেই হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। ভেবেছিলাম যে শীতের আগেই হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু এর ভিতর তো আমার জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটে গিয়েছে। আর সেজন্যই আমার ফ্রিজটা ক্লিন করা একটু দেরি হয়ে গেল। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি বাজারে গিয়েছিলাম, মানে গতকালকের ব্লগে দেখেছিলেন। তো সেটাই আর কি শেয়ার করছি। এখানে আমি লাল শাক কিনেছিলাম ৩ আঁটি, আর হচ্ছে মাছ কিনেছিলাম। তো সেটা বাসায় এনে এখন হচ্ছে সন্ধ্যা, আর আমি এখন এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। কারণ যখন নাকি আমি স্কুলে গিয়েছিলাম তখন হচ্ছে আমার রান্না করা ছিল। আর আমি এটাই করি যখন কিনা দেখি যে আমি মানে পরের দিন ব্যস্ত থাকবো, তাই আগের দিন আমি কাজগুলো করে নিতে চেষ্টা করি। আর যেহেতু তাসনিমের সকাল থেকে পরীক্ষা, তাই আমি আগের দিন থেকেই হচ্ছে রাতে রান্না করে রাখি, তারপর সারা দিনটা যেন আমি ওর সাথেই থাকতে পারি। আর এখন যেহেতু ঘরদোর গোছানোর একটা ব্যাপার আছে, তাই আর কি আমার সে কাজগুলো আমি দিনে করি আর রান্নাটা রাতে করি। আর এভাবে হচ্ছে যেগুলো নাকি বাছাবাছি বা কুটাকুটি থাকে সেগুলো যদি আমরা রাতে করে রাখি তাহলে কিন্তু আমাদের দিনের বেলা অনেকটা সময় পাওয়া যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। কারণ রাতে যখন নাকি আমরা বাচ্চাদের পড়াতে বসি তখন কিন্তু বাচ্চাদের, এখন যেহেতু আমার বাচ্চাটা বড়, তাই আর কি ওদের তো আর হাতে ধরে পড়াতে হয় না, আমরা একটু সামনে বসে থাকলেই ও পড়ে। তো তাদের জন্য বলছি যে এইভাবে আমরা যে কোনো কুটা বাছা বা হাতের কাজ এগুলো আমরা করতেই পারি। আর শাকটা যেহেতু একটু সময়ের ব্যাপার, কুটাকুটি করা এটা কিন্তু আমরা ইচ্ছে করলে বাচ্চাদের সাথে বসে বা টিভি দেখতে দেখতে বা ওয়াজ শুনতে শুনতে যে কোনো কাজের ভিতরেই হয়ে যায়। আর লাল শাকটা কিন্তু একটু ময়লাই ছিল, তাই আমি এগুলোকে ধুয়ে তারপর হচ্ছে রাতে পানি ঝরিয়ে তারপর এই ঝুড়িতেই রেখে দিব। তাহলে হচ্ছে সকালে উঠেই আমি এটাকে হচ্ছে ভাজি করলে ভাজি করতে পারবো, অথবা এটা আমি কালকে দুপুরেও রান্না করতে পারবো, যেহেতু আজকে আমার সবজি আছে। আর এই যে দেখতে পাচ্ছেন কত বালু ছিল এই শাকটার মধ্যে। আসলে এটাকে ভালো করে আগে আমি ভিজিয়ে রাখবো, তারপর হচ্ছে আমি এটাকে ধুয়ে নিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে যারা কিনা এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল লেখা যে অপশন সেটাকে অন করে দিবেন। তাহলেই নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর যারা কিনা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। আর আমি যেহেতু সকালেই নিয়ে গিয়েছিলাম তাসনিমকে পরীক্ষা দিতে, তাই আর কি সকালে মাছটা ভিজিয়ে রেখে তারপর আমি চলে গিয়েছিলাম, কারণ গতকাল এসে আর মাছটাকে আমি কাটতে পারিনি, নামিয়ে তারপর হচ্ছে ভিজিয়েছিলাম। আর এখন আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তেলাপিয়া মাছটা কিন্তু খুবই সহজ কাটা, কিন্তু এর যে কাটা আছে সেটাই একটু শক্ত, এই আর কি। এছাড়া কিন্তু মাছটা কাটতে খুবই ইজি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছটা কেটে নিচ্ছি। আর আমি যেহেতু চলে যাব আমার ফ্রিজটা হচ্ছে খালি করা দরকার, তাই আর কি আমি ১ কেজি মাছই কিনেছি, আমি বেশি মাছ কিনিনি। কারণ যতদিন থাকবো ততদিনের জন্য আর কি আমার খাওয়া দাওয়ার দরকার। এরপর তো আমি যেখানে যাব সেখানেই আমি কেনাকাটা করব। আর তাই এই মাছটাই আমি আজকে রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মাছ ভেজে নিয়েছি, তো এটাকে দো পেঁয়াজা করবো এক। আর এই মাছটা কিন্তু খেতে খুবই মজা ছিল, খুবই সুস্বাদু। আসলে এরকম তেলাপিয়া মাছ আমি খুব কমই পেয়েছি, যেহেতু এটা ১.৫ কেজি ওজনের একটা মাছ ছিল, তাই আর কি খেতেও ওরকমই টেস্ট ছিল। আর এখানে আমি শুধু দিয়েছি হচ্ছে পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, আর হচ্ছে নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে আমার রান্নাটা।
আর সম্পূর্ণ রান্নাটা আমি অফ ক্যামেরায় করে নিব। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার সময় হচ্ছে আমি ফ্রিজ পরিষ্কার করতে চলে এসেছি, কারণ এটাকে আমি সকালেই হচ্ছে অফ করে এভাবে ঢাকনাটা উঠিয়ে রেখেছিলাম ফ্রিজের। আর এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজের কি করুণ হাল, তো এটাকে আমি কিভাবে সহজেই পরিষ্কার করে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো যাদের নাকি ফ্রিজ আমার মতো এরকম হয়ে যায় বা হয়, তারা কিন্তু খুব সহজেই হচ্ছে ফ্রিজটাকে পরিষ্কার করে নিতে পারেন। প্রথমে হচ্ছে আপনারা ফ্রিজের যে প্লাগ সেটা খুলে নেবেন, তারপরে এভাবে ডোরটাকে মানে খুলে রাখবেন। আমি কিন্তু এখানে কোনো গরম পানি বা কোনো কিছু ইউজ করিনি, শুধু এই ঢাকনাটা খুলে রেখেছি আর তাতেই কিন্তু বরফগুলো আগলা হয়ে গিয়েছে। তার একটু হোক, নরম হোক। আরে দাঁড়াও না, পরে পুরাটা উঠে যাবে, দাঁড়াও। ওই যে পুরাটাই খুলে গেছে। এই যে এখান থেকে দিলাম পুরোটা উঠে যাবে। এই যে দেখছো, একদম ইজি। এটা কোনো গরম পানিও ঢালা লাগে না, কোনিও না। আর একটু এই যে এদিক দিয়ে আর একটু আলগা হইলে একদম সুন্দর খুলে গেছে। হ্যাঁ, এই দেখছো, এটা বেশি প্রেশারও দেওয়া লাগে না। এটা প্রেশার, এটা আর একটু সময় লাগবে জাসমিন। দেখাও, এটা দাও। ই করো না, তোমার ঠান্ডা লাগবে। তুমি সরো, তুমি সরো। এটা দেখে দাও। দেখছো, তোমার ঠান্ডা লাগবে কিন্তু। যাও, আমি করতেছি, যাও। দেখতে অনেক ভালো লাগে। এটা আর একটু হওয়া লাগবে, আর একটু নরম হোক। আর এটা তো কিছুই নাই, খালি যে কয়টা বক্স। আর আমি যেভাবে নাকি ফ্রিজটা পরিষ্কার করি, এভাবে কিন্তু ফ্রিজ পরিষ্কার করলে ঘর বাড়িতেও পানি পানি হবে না, আর হচ্ছে ঘরও বেশি একটা নোংরা হয় না। এই যে আমি এভাবে যেগুলো নাকি ফ্রিজে ছিল, মানে ইয়েগুলো পটগুলো, সেগুলোকে আমি একটা বলে নিয়ে নিয়েছি যাতে ফ্রিজের যে পানিগুলো সেগুলো না পড়ে ঘরে। আর এই যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম টমেটো, তো সেগুলো ধনেপাতা, তো এগুলোকে আবারও সুন্দর করে পরিষ্কার করে আবার ডেকোরেশন করব ফ্রিজটাকে। আর এটা হচ্ছে নারিকেলের গুঁড়ো। আর আমার ফ্রিজে আজিব আজিব জিনিস দেখতে পারবেন, যেগুলো নাকি ফ্রিজে না রাখা লাগে সেগুলো আমি রেখে দিয়েছি, কারণ আমার যখন নাকি বাসা থেকে আমি চলে গিয়েছিলাম, আসলে অনিশ্চিত ছিল যে আমি কবে আসবো, সেই জন্য আমি চালও রেখে দিয়েছিলাম ফ্রিজে যাতে পোকা না ধরে। আসলে এভাবে রাখলে অনেক দিন পর্যন্ত জিনিস ভালো থাকে আর পোকাও ধরে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন একটা বেলচা দিয়ে আমার যে বরফ আছে বাকিগুলো নিচের তলায় পড়ে গিয়েছিলো সেগুলোকে উঠে নিচ্ছে। আর এটা কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করতে এই বেলচাটা ইউজ করি। আর এই যে আমার ফ্রিজটা কিন্তু আমি খুব ইজিতেই পরিষ্কার করেছি। আর ফ্রিজে যে জমানো পানি থাকবে নিচে, সেগুলো আমি একটা ফোম দিয়ে হচ্ছে উঠিয়ে নিয়েছিলাম। আমার সব মিলিয়ে আধা ঘন্টা সময় লেগেছিল ফ্রিজটাকে ক্লিন করতে। তো এভাবে আপনারাও চাইলে ফ্রিজটাকে পরিষ্কার করে নিতে পারেন। যারা কিনা ফ্রিজ পরিষ্কার করতে ভয় পান তাদের বলছি যে এখন থেকে আর ফ্রিজ পরিষ্কার করতে কোনো ভয় নেই। ফ্রিজের
বরফগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে ভিনেগার, তারপরে ডিশ ওয়াশার আর হচ্ছে পানি দিয়ে আমি একটা ক্লিনজার তৈরি করেছি। সেইটা দিয়ে হচ্ছে আমি ফ্রিজটাকে একটু ভালো করে ওয়াশ করে এখন আবার যেখানকার জিনিস সেখানে সাজিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এভাবে আপনারা কিন্তু ফ্রিজকে অতি সহজেই পরিষ্কার করে নিতে পারেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।